আমার খাতি ওরা মাখিয়েছে বিষ, আমার তৃষ্ণায় পান করার মতো আমাকে দিল শিরকা। আমাকে ত্রাণ কর গো পরমেশ্বর, আমার গলাচে ছাপিয়ে উঠছে জল, পাকের গভীরে ডুবে গেছি পা রাখার মতো স্থান নেই, অথই জলে পড়ে গেছি, আমায় বয়ে নিয়ে যাচ্ছে খরস্রোত, ডেকে ডেকে আমি পরিশ্রান্ত আমার গলদে শুষ্ক, আমার পরমেশ্বরের প্রত্যাশায় ক্ষীণ হয়ে আসে আমার চোখ। যারা আমাকে অকারণে ঘৃণা করে তারাই আমার মাথার চুলের চেয়েও সংখ্যায় বেশি, যারাই আমাকে অন্যায় ভাবে স্তব্ধ করে দেয় আমার সেই শত্রুরাই অনেক শক্তিশালী, আমি যা চুরি করিনি তা নাকি আমাকে ফিরিয়ে দিতে হবে। হে পরমেশ্বর তুমি জানো আমি কতই না মূর্খ, তোমার কাছে আমার কোনো অপরাধ গোপন নয়। হে প্রভু সেনাবাহিনীর পরমেশ্বর, যারা তোমাতে আশা রাখে আমার কারণে তাদের যেন লজ্জিত না হতে হয়। হে ইসরায়েলের পরমেশ্বর, যারা তোমার অন্বেষণ করে আমার কারণে তাদের যেন অপমানিত না হতে হয়, কারণ তোমার জন্যই আমি অপবাদ সহ্য করছি, লজ্জায় ঢেকে যায় আমার মুখ, আমার আপন ভাইদের কাছে আমি আজ বিদেশী যেন, আমার সহোদরদের কাছে অপরিচিত লোকের মতো, কারণ তোমার গৃহের জন্য আগ্রহ গ্রাস করছে আমায়, আমার উপরেই পড়ছে তোমার অপমানকারীদের অপবাদ, উপবাস করে করেছি ক্রন্দন, এজন্য তারাই আমাকে দিল অপবাদ, গায়ে দিয়েছি চটের কাপড় অথচ তাদের কাছে হলাম কৌতুকের পাত্র, নগর দ্বারে বসে যারা তারাই আমার নিন্দা করে, আমাকে নিয়ে গান বাঁধে মাতালের দল, আমি কিন্তু তোমার কাছে প্রভু প্রসন্নতার সময়ে প্রার্থনা করি, তোমার মহাকৃপায় পরমেশ্বর তোমার পরিত্রাণের বিশ্বস্ততায় আমাকে সাড়া দাও, পাকের গভীর থেকে আমাকে উদ্ধার করো আমি যেন না ডুবে যাই, আমার বিদ্বেষীদের হাত থেকে অথই জলগর্ভ থেকে আমি যেন উদ্ধার পাই, বন্যার খরস্রোত আমায় যেন না বয়ে নিয়ে যায়, আমাকে যেন গ্রাস না করে সাগর তো, আমার উপর যেন আপন মুখ বন্ধ না করে গহ্বর, আমাকে সাড়া দাও প্রভু তোমার কৃপা যে মঙ্গলময়, তোমার অপার স্নেহের দোহাই আমার দিকে ফিরে যাও, তোমার দাস থেকে লুকিয়ে রেখো না গো শ্রীমুখ, সংকটে আছি শীঘ্রই আমাকে সাড়া দাও, কাছে এসো আমার প্রাণ মুক্তির মূল্য দাও, আমার শত্রুদের কারণে আমাকে মুক্ত করো, তুমি তো জানো আমার লাঞ্ছনা আমার লজ্জায় আমার অপমান,
তোমার সামনে তুই আমার সকল শত্রু, সেই অপবাদ ভেঙে দিয়েছে আমার হৃদয়। আমি অসুস্থ এখন, সহানুভূতি আশা করেছি পাইনি কিছুই, কোনো এক সান্ত্বনাদাতার প্রতীক্ষায় ছিলাম পাইনি কাউকে। আমার খাদ্যে ওরা মাখিয়েছে বিষ, আমার তৃষ্ণায় পান করার মতো আমাকে দিল শিরকা। ওদের অন্ন ভোজ হোক ওদের নিজেদের ফাঁদ, ওদের ভোজসভা হোক ওদের নিজেদের ফাঁস, ওদের চোখ অন্ধ হোক ওরা যেন না দেখতে পায়, ওদের কোমর কাঁপতে থাকুক অরুক্ষ, ওদের উপর ঢেলে দাও তোমার আক্রোশ, ওদের ধরে ফেলুক তোমার উত্তপ্ত ক্রোধ, ওদের বসতি হোক জনহীন, ওদের শিবিরে কেউই বাস না করে যেন, কারণ যাকে তুমি আঘাত করেছ ওরা তাকে তো ধাওয়া করে, যাকে তুমি আহত করেছ তার যন্ত্রণা ওরা বাড়িয়ে দেয়। দ্বিগুণ করো ওদের দণ্ড, ওরা তোমার ধর্মময়তা পেতে অক্ষম হোক, জীবন গ্রন্থ থেকে মুছে ফেলা হোক ওদের নাম, ধার্মিকদের সঙ্গে ওরা তালিকাভুক্ত যেন না হয়। আর আমি তো দুঃখী বেদনা পীড়িত, আমি পরমেশ্বর তোমার পরিত্রাণ আমায় নিরাপদে রাখু, গান গেয়ে আমি পরমেশ্বরের নামের প্রশংসা করব, ধন্যবাদ জানিয়ে তার মহিমা কীর্তন করব। বলদ বা শিংখুর তাকা বাছুর গুলির চেয়ে এতেই প্রীত হবেন প্রভু, তা দেখে বিনম্র রায় আনন্দিত হো। ঈশ্বর অন্বেষী সকল তোমাদের হৃদয় উজ্জীবিত হো, কারণ প্রভু নিঃশোকে শোনে, বন্দী দশায় পতিত তার আপন জনদের তিনি অবজ্ঞা করেন না, আকাশ ও পৃথিবী তার প্রশংসা করুক, যত সাগর ও সাগর গর্ভে যত জলচর প্রাণী, কারণ পরমেশ্বর সিয়নকে ত্রাণ করবেন, জুদার নগরগুলি পুনর্নির্মাণ করবেন, তখন লোকে সেখানে বাস করবে হবে সেই দেশের মালিক, তার দাসদের বংশ পাবে সেই দেশের উত্তরাধিকার, যারা তার নাম ভালোবাসে তারা সেখানে করবে বসবাস, পিতা ও পুত্র পবিত্র আত্মার গৌরব, যিনি আছেন যিনি ছিলেন যিনি আসছেন সর্বশক্তিমান ঈশ্বর। আমার খাতে ওরা মাখিয়েছে বিষ, আমার তৃষ্ণায় পান করার মতো আমাকে দিল শিরকা।